হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি আমি, তো আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসছি। তো আমাকে একটা রিকোয়েস্ট আসছিলো আমার ফোনে যে ভিডিওতে যে চ্যালেঞ্জ ভিডিও করার জন্য। তো আমি আজকে নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ ভিডিও করছি, জানি না পারবো কি না। তো ফার্স্ট বার ট্রাই করছি, সবাই দেখি করছে, তো তার জন্য আমি এটাই ট্রাই করলাম। তো চলো দেখতে থাকো আমার হয় কি না, তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমি বেশি তো করা যায় না, তার থেকে নিজের শরীরও খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো বন্ধুরা, চলো ভিডিওটাকে এখানে শেষ করছি। বাই।